হ্যালো এভরিওয়ান, আমার চোখের সামনে একটা কার্ট রয়েছে। এই কার্টটা আমি নিয়ে যাচ্ছি। আসলে কিছু পানি দরকার, পানির বোতল দরকার, ঠিক আছে, খাওয়ার পানি। নিউ ইয়র্ক সিটির খাবার খুবই পিওর, সরাসরি আমরা ট্যাপ থেকে খেতে পারি, কোনো সমস্যা নাই। তারপরেও আমরা আরেকটু বাড়তি সতর্কতা হিসেবে আমরা বোতলজাত পানি, যেটা আমরা সাধারণত মনে করি যে খুব পিওর 100%, এরকম মনে করি, নাও হতে পারে, সেটা ব্যবহার করি। তা আমি যেখান থেকে পানিটা আনতে যাব সেটা একদমই কাছে বলা যায়, গোল্ডেন ফার্ম থেকে নিতে যাব, ঠিক আছে। পাশাপাশি আমি রাস্তায় যে বার্ড দেখতে পাচ্ছি, বিউটিফুল বার্ডস, রাইট, চড়ুই বলি, চড়াই বলি, ঠিক আছে, সেটা দেখানোর চেষ্টা করছি। গাছের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি একটা লাফালাফি করছে, আর এখানে একটা কবুতর চলে আসছে, রাইট। কবুতর ইজ পিজন, খুব শান্তিপ্রিয় পাখি, রাইট। আরও সামনে চড়ুই দেখতে পাচ্ছি, বেশ কিছু, আরও কিছু পাখি উঠছে, সবগুলো দেখাচ্ছি না, ঠিক আছে। এটা হলো স্কুল বাস, বাচ্চাদের স্কুল বাস, ঠিক আছে। ডোর টু ডোর বাস ইঙ্ক, ওকে, বাচ্চাদেরকে একদম বাসা থেকে নিয়ে যায়, বাসায় নামিয়ে দিয়ে যায়। ইটস আ রিয়েলি গ্রেট সার্ভিস, ঠিক আছে। আমি এক হাতে কার্ড খেলা দিয়ে নিয়ে যাচ্ছি, আরেক হাতে ভিডিও ধরেছি, কিছুটা কঠিন কাজ, তারপরেও আই এনজয় ইট অ্যাকচুয়ালি। এদিকে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো রাস্তার পাশে রাখা হয়েছে, ঠিক আছে, সারি সারি। যাদের বিকালে কাজ আছে তাদের গাড়িগুলো এখনও আছে, যাদের সকালে কাজ আছে তারা কাজে চলে গেছে। সামনে একটা ফিডেক্সের গাড়ি দেখতে পাচ্ছি, এবং এইটা হলো ক্রিসেন্ট স্ট্রিট, ঠিক আছে। এই ক্রিসেন্ট স্ট্রিটের পাশে একটা সুন্দর দোকান আছে, সি অ্যান্ড সোল ট্র্যাপ, সোল ফুড, সি ফুড, ঠিক আছে। খুবই সুন্দর ক্রিসেন্ট স্ট্রিটটা, একদম বলবো যে পরিষ্কার। আর যেখান থেকে পানিটা নিতে যাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন ফার্ম, ঠিক আছে, গোল্ডেন ফার্মস, look for our grand opening হয়ে গেছে। এখন পানিটা নিয়ে যাবো, স্টক পানিটা কিনে নিয়ে যাব। তো এ পর্যন্ত রাখি, পরবর্তীতে আবারও আমি প্রতিদিন একটা দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। যারা প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যেন মানুষ দেখতে পাই। পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ আছে, তার মধ্যে 700 কোটি এখানে আসার সময় পাবে না, সুযোগ পাবে না, কারোর টাকা থাকবে না, যাদের টাকা আছে তাদের সময় হবে না। এখানে দেখেন যে খুঁটির ভেতরে বাসা ভাড়া দেওয়া হবে, ঠিক আছে, বাংলায় লেখা, বোঝাই যাচ্ছে যে এই শহরে অনেক বাঙালি আছে, বাংলা ভাষাভাষী মানুষ আছে, ঠিক আছে। সো থ্যাংক ইউ, সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও, থ্যাংক ইউ। আমি আবার এদিকে আরেকবার ধরি, এই একদম খুব সুন্দর একটা পরিচ্ছন্ন বলবো
এটা হলো ব্রুকলিন এলাকা, রাইট? থ্যাংক ইউ।